আস্তে আস্তে আমি নিজেকে সরিয়ে নিলাম। তুমি একবারও খোঁজও নিলে না। হয়তো এভাবেই সব হারিয়ে যাবার কথা ছিল, সেটাই শেষমেশ মেনে নিতে শিখে গেলাম। তারপর আর ফিরে তাকালাম না। শুধু মাঝে মাঝে ঘুণ ধরা অতীত বারবার বলে দিয়ে যায়, এবার একটু নিজেকেও ভালোবাসতে শেখ। মানুষ আসেই তো কেবল ছেড়ে যাবার জন্য। আসলে সমস্যাটা কোথায় ছিল জানো? যেটা তোমার কাছে অপশান বলে মনে হয়েছিল, সেটাই আমার কাছে আমার ভালোবাসা বলে মনে হয়েছিল। তুমি তো তোমার মতো করে ভেবেছিলে, তাই কেউ হারিয়ে গেলে তোমার কোনো কষ্টই হয় না। কি করে এত নিপুণভাবে নিজের জীবনকে তৈরি করলে, যেখানে একটা মানুষের মূল্যটুকু বোঝার ক্ষমতা হারিয়ে ফেলেছ? প্রেম, ভালোবাসা, অভ্যাস, অভিমান, আসক্তি, এগুলো কোনো মানে হয়তো তোমার কাছে নেই বা কোনোদিনই ছিল না। তোমার হয়তো কথা বলার মানুষের অভাব ছিল না, কিন্তু আমার কাছে তো কেবল তুমিই ছিলে। এভাবে হারিয়ে যাওয়া তোমার কাছে কিছুই না, সেটা আমি আজ বুঝতে পারি। অতীত বারবার শুধু পুরনো স্মৃতিগুলোকে নেড়ে দেয়, কিন্তু তা থেকে কিভাবে যে বেরোনো যাবে সেটা আর বলে না। এভাবেই জীবন চলবে। কোনো এক গভীর রাতে হয়তো আমার কথা মনে পড়বে তোমার, অথবা কোনো এক আড্ডার আসরে হয়তো আমার স্মৃতি মনে করে হাসাহাসি করবে। কি আর করা যাবে বলো? কোনো এক সময় ঈশ্বর মানা মানুষগুলোকে তোমাদের হাসির খোরাকে পরিণত করতে এক মুহূর্ত সময় লাগে না। কে বলতে পারে যে স্মৃতি আমার কাছে বেদনাদায়ক, তা তোমার কাছে হাসির মুহূর্ত? কি নিখুঁতভাবে তোমরা ব্যবহার করতে জানো বা নিজেকে খুশি রাখতে জানো। হয়তো একবারও ভাবো না যে তাদের কি হবে। ব্যাস, আর কি? এভাবেই জীবন চলবে। যেভাবে একদিন হারিয়ে গিয়েছিলাম, সেভাবে আর কোনোদিনও ফিরবো না তোমার ওই ভরা শহরে। আমার এই একাকিত্বের অন্ধকারে সঙ্গী আমি না হয় নিজেকেই বানালাম। সামনে যে অনেকটা পথ বাকি, যেতে হবে বহুদূর। শুধু তুমি খুশি থেকো, এই একটি মাত্র চাওয়া। তুমি খুশি থেকো।